ঈদের আগে পরে 7 দিন এক জেলার মোটরসাইকেল অন্য জেলায় চলাচল বন্ধ থাকবে বলে সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার সচিবালয়ে সড়ক পরিবহন মন্ত্রণালয়ের এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়নে পরিপত্র জারি করবে সড়ক বিভাগ। সরকারের হঠাৎ এমন সিদ্ধান্তে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। ঈদের ছুটিতে যারা মোটরসাইকেল নিয়ে শহর থেকে গ্রামে ফেরেন তারা এখন কি ভাবছেন? পাবলিক রিঅ্যাকশনে এবারের পর্বে থাকছে সেই সকল বাইকারদের কথা। আমরা যেমন যাই দেখা যাচ্ছে, আমরা বিশেষ করে ওষুধ কোম্পানি যারা আসি দেখা যাচ্ছে এক জেলা থেকে আরেক জেলায় যাওয়া লাগে সবসময়, কিন্তু 7 তারিখ থেকে আমাদের তো ছুটি 9 তারিখ থেকে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যে বর্তমান যা দেখছি যে ট্রেনের টিকিট পাচ্ছে না, 3 দিন 4 দিন করে রয়েছে। অনেকের মোটরসাইকেল আছে, তাদের জন্য অসুবিধে, কারণ হলো বাইপাসে যে রোডগুলো আছে তাদের জন্য শিথিল করা উচিত। কুরবানির ঈদ যদি মানুষ মানে তারা প্লেস চেঞ্জ করতে না পারে তবে সেটা প্রবলেম। আর যাদের পার্সোনাল বাইক আছে তাদের তো পার্সোনাল বাইকে যাবে, এটা সাধারণ ব্যাপার। খুব একটা বেশি ভালো লাগেনি, কারণ এক জেলার থেকে আর এক জেলায় যেতেই পারে, কারণ অনেকে ঢাকাতে আছে বা অন্য অন্য ডিস্ট্রিক্টে আছে, তারা কিন্তু অনেকে চাইছে যে আমরা মোটরসাইকেলে যাব, যার কারণে তারা কিন্তু টিকিটগুলো সংগ্রহ করিনি। এখন তারা বিভ্রান্তির মধ্যে পড়বে। সরকারের কাছে এইটাই প্রার্থনা যে আইন আছে, অবশ্যই আইন বাস্তবায়ন করা খুবই প্রয়োজন। তো সেটা মানে আইনটা এমনভাবে প্রয়োগ করা হোক যাতে সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে আপনার যাতায়াতটা করতে পারে। আমরা যারা সাধারণ চালক, যে আমরা এক জায়গা থেকে আরেক জায়গা যাই, বা যারা কোম্পানিতে চাকরি করে বাইকে চলাফেরা করতে হয়, এই মানুষগুলোর জন্য আসলে কষ্টকর। কারণ আমরা হয়তোবা ঈদের সময় কষ্ট হবে, ঈদের পরে হয়ে যাবে, কিন্তু যতগুলো মানুষ ঈদের সময় ঢাকা থেকে বের হবে, বা আমি আমার এক জেলা থেকে আরেক জেলায় যাব, ঈদের সময় বাস পাওয়া যাবে না, গাড়ি পাওয়া যাবে না। তারপরে মূল্যর একটা ব্যাপার আছে, টিকিট মূল্য। আমি যদি একটা প্রাইভেট ভাড়া করে আসতে হয়, ঢাকা থেকে আসতে গেলে আমার অলমোস্ট 8 থেকে 12,000 টাকা লাগবে। আমি সেখানে বাইকে আসলে আমার অনেক কমে হয়ে যাবে। আর বাস আর ট্রেনের টিকিট তো আমি পাবোই না। বাংলাদেশ সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশে নিবন্ধিত বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল রয়েছে প্রায় 37,53,138টি। এই সকল সাধারণ মোটরসাইকেল চালকরা সাধারণত গণপরিবহনে উঠতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাই তারা ব্যক্তিগত পরিবহনেই এক জেলা থেকে অন্য জেলায় যেতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর সরকারের এবারের এই নির্দেশনায় সবথেকে বেশি বিপাকে পড়বেন চাকরিজীবীরা। তারা বলছেন যদি মোটরসাইকেলে এক জেলা থেকে অন্য জেলায় তারা যাতায়াত করতে না পারেন তাহলে ঈদুল আজহার এবারের ঈদের আনন্দটা তাদের কাছে মলিন হয়ে যাবে। সামিউল কবির আলভিকে সাথে নিয়ে রায়হান সিদ্দিক, দৈনিক কল্যাণ, যশোর।